দর্শক বন্ধুরা, আজ আমি আদার ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। আদা হলো গুণের খনি। যদি প্রচণ্ড গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজমের সমস্যা থাকে, তাহলে এক টুকরো আদা সকালে খালি পেটে সেবন করলে দারুণ কাজ করে। এছাড়া ঠান্ডাজনিত সমস্যা, ফুসফুসের সংক্রমণ রোধ করতে, খারাপ কোলেস্টেরল কমাতে, উচ্চ রক্তচাপ এবং সুগার নিয়ন্ত্রণে রাখতে এবং ক্যান্সার প্রতিরোধেও এটি সাহায্য করে। এছাড়া আদা ব্যথা বেদনা উপশমে দারুণ কাজ দেয়। বাতজনিত ব্যথা, পিরিয়ডের ব্যথা, মাইগ্রেনের ব্যথাতে আদা মিরাকেলের মতন কাজ করে। সুতরাং দর্শক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক আর শেয়ার করো।